কষ্টগুলো শুধু আমার। আমার কষ্টগুলো আমি কাউকে কখনো ভাগ করে দেব না। তবে আমার সুখের সময় যারা আমার পাশে ছিল, আমি সুখগুলো তাদেরকে দিয়েছি। তবে তাদেরকে কখনো আমার কষ্টগুলো আমি উপহার দেব না। কষ্টগুলো শুধু আমারই কষ্ট। চুপ করে থাকা মানুষটা সব থেকে বেশি ব্যথা পায়। সে কাঁদে না, কারণ তার চোখে জল নেই, কিন্তু তার হৃদয়ের ভেতরটা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। কেউ বুঝতে পারে না। একটা সময় ছিল ভালোবাসা মানেই ছিল শুধু মায়ার এক পৃথিবী। আর এখন পৃথিবীর সব কিছু আছে, নেই শুধু সেই মায়াবী মায়ার ভালোবাসাটা। আছে শুধু কষ্টটা, যে কষ্টটা শুধু আমার। যাকে ভেবে বেঁচে থাকতে চেয়েছিলাম, সেই মানুষটাই আমাকে বুঝিয়ে দিয়ে গেছে বেঁচে থাকার কোনো দরকার নেই। আমার নামটাও যেন তার কাছে আজ এক বিষাক্ত, এক বিরক্তির কারণ। রাত যতই গভীর হয়, তত জেগে থাকে আমার ব্যথাগুলো, আর যন্ত্রণা দেয় আমার হৃদয়টাকে। ভালোবাসলে বুঝি এমন কষ্ট পেতে হয়, এটা আগে বুঝিনি। আমার এক একটা দীর্ঘশ্বাস যেন এক একটা ছুরির আঘাত। বুকের মাঝে জমে থাকা কষ্টগুলো আরো ভারী হয়ে যায় যখন প্রিয়তমার রেখে যাওয়া সেই কষ্টের স্মৃতিগুলো আমাকে খুব বেশি বেদনা দেয়। একদিন চুপ করে হারিয়ে যাব, তুমি হয়তো খুঁজবে, তখন আমি আর থাকবো না। থাকবে শুধু আমার ফেলে আসা সেই নীরবতা, আর ভালোবাসার সেই কষ্টের স্মৃতিগুলো, যেগুলো তোমারই দেওয়া। যার জন্য নিজেকে শেষ করেছি, সেই মানুষটা একবারও কখনো ফিরে তাকাইনি। তাকে ভেবেই আমি প্রতিদিন নিজেকে হারাতে শিখেছি, কিন্তু সেই মানুষটাই বোঝেনি। সবাই ভাবে আমি হাসি খুশি, কেউ বোঝে না এই হাসির আড়ালে কতটা কষ্ট লুকিয়ে আছে। সবাই পাশে থেকেও কেউ পাশে নেই। একা একা হেঁটেছি অনেক পথ, ভালোবাসাহীন এক জীবন এখন আমার। তবে এ জীবনের মানে খুঁজে পেয়েছি। এই জীবনে কেউ কষ্ট দিতে পারবে না, কিন্তু কাউকে সুখী করতে গিয়ে জীবনের সুখগুলো যখন হারিয়েছি, তখন বুঝেছি ভালোবাসলেই কষ্ট পেতে হয়। বুকের ভিতর জমে আছে অজস্র না বলা কথা, আর কেউ নেই সেই কথাগুলো শোনার মতো। শুধু রাত জেগে কান্না করি, আর নিজেকে নিজেই সান্ত্বনা দেই। দিনের আলোতে কষ্ট লুকিয়ে আমি হাসতে শিখে গেছি। কষ্টগুলো এখন শুধু আমার। কেউ যদি একবার বলতো তোমাকে খুব বেশি দরকার, তাহলে হয়তো তার জন্য জীবনে আবারও সর্বস্ব বিলিয়ে দিতাম। তবে এটাও ভাবি, এখন আমার আর দেওয়ার মতো কিছু নেই, শুধু এই নিঃশ্বাসটা ছাড়া। ভালোবেসেছিলাম মন দিয়ে, সে মনটা এখন আর আমার নয়। সেই মনটা ভেঙে গেছে কোনো এক পাষাণীর অপ্রিয় আঘাতে। তবুও টুকরো টুকরো বুকে রেখে দিয়েছি সেই আঘাতের চিহ্নগুলো। যদি কখনো ফেরত দেওয়ার সুযোগ পাই, সেদিনই তোমাকে বোঝাবো কতটা কষ্ট তুমি দিয়েছ। তুমি বলেছিলে কখনো ছেড়ে যাবে না, আর আমি বোকার মতো তোমার সেই কথাই মেনে নিয়েছিলাম। এই পৃথিবীতে অন্তত একটা মানুষ আছে ভেবেছিলাম যে আমার হবে, আর এটাই তো আমার কষ্টের কারণ, যার জন্য আজ আমি কষ্টের সাগরে পতিত। আজ সেই মানুষটাই নেই, আর
প্রতিশ্রুতিগুলো শুধু শব্দ হয়ে পড়ে আছে পুরনো মেসেজে অথবা স্মৃতির কোনো কোণায়। ভুল করেছি আমি ভালোবেসে তোমার কথাগুলো সত্যি ভেবে। বুঝতে পারিনি তোমার সত্য কথাটাই চরম মিথ্যা এবং অভিনয়ে। তুমি বলে গিয়েছিলে তুমি ফিরে আসবে, আর আমিও প্রতিদিন এখনো নিয়ম করেই অপেক্ষা করি। চোখে ঘুম নেই, হৃদয়ে শান্তি নেই, তবুও তোমার অপেক্ষায় প্রহর আমার শেষ নেই। সবশেষে এখনো বুঝেছি সবাই ফিরে আসার জন্য যায় না, কারণ ভালোবাসা সবার ভেতরে সমানভাবে স্পন্দিত করে না। তাকে হারিয়ে আমি কেঁদেছি, আর সে হারিয়ে নতুন করে হাসতে শিখেছে। তাকে কখনো বলিনি সে ছিল আমার পৃথিবী, ভেবেছিলাম সে বুঝে নেবে, কিন্তু বুঝলো না, চলে গেল নিজের সুখের জন্য। আজও সেই পুরনো রাস্তা দিয়ে প্রতিদিন হাঁটি, সেখানে তোমার আর আমার সেই স্মৃতিগুলো আজও আছে সেই গাছটা, যেখানে প্রতিদিন দাঁড়িয়ে তুমি আমি দুজনে অনেক কথা বলতাম। সেই গাছের তলায় আমি এখনো দাঁড়াই, তবে একা, নীরবে, ঠোঁটে হাসি, হৃদয়ে কান্নার জল। রাত আসে আর আমি চুপচাপ জানালার পাশেই বসে থাকি। জ্যোৎস্নার আলো আমার কাছে বিষাদ লাগে, ঝিঝি পোকার ডাক, জোনাকির আলো আমার কাছে এখন খুব বেশি বিরক্ত, কারণ সব কিছু আমার জীবন থেকে মুছে গেছে শুধু তোমার ভালোবাসার আঘাতে। তাই কষ্টগুলো শুধু আমার কষ্ট আমারই। একবার নিঃশ্বাসে আমি ভেঙে পড়ি, কিন্তু কেউ বলে না এভাবে ভেঙে পড়ো না, কারণ আমি তোমার পাশে আছি। এই কথাটি বলার মতো আজ আর কাউকে পাই না। ভেবেছিলাম, কিন্তু কখনো বলিনি, কারণ আমি জানতাম আমার ভালোবাসা তোমার জীবনে খুব বেশি বিরক্তির কারণ হয়ে গেছে। তুমি এখন সুখী, আর আমি ভাঙা হাসির নিচে চাপা পড়ে থাকা এক হতভাগার গল্প মাত্র। যে মানুষগুলো একবার হৃদয় থেকে চলে যায়, তারা আবার যদি ফিরে আসে, তারা বলে ভুল করেছি, মাফ করে দিও। কিন্তু তারা জানে না তাদের বিয়োগের এই সময়টুকু জীবনটা জীবন্ত লাশ হয়েছিল। সে বুঝতেই পারল না আমি চুপ ছিলাম বলে আমার কষ্ট ছিল না, হৃদয়ে কান্নার ঢেউ ছিল, ঠোঁটে হাসি নিয়ে তবুও বিদায় দিয়েছি। তবে প্রিয়তমা বোঝেনি আমার হৃদয়ের কষ্ট। প্রতিদিন এসে বসি আমি সেই চিরচেনা জায়গাটায়, যেখানে তুমি একদিন বলেছিলে আমি ফিরবই। আজও তুমি ফেরোনি, আর কবে তুমি ফিরবে এটাও জানি না। ভালোবেসে ফেলাটা হয়তো আমার সবথেকে বড় অপরাধ ছিল, তবে আমি তো তোমাকে জোর করে ভালোবাসিনি। তুমি তো আমাকে ভালোবাসার প্রকৃতি শিখিয়েছিলে। তাহলে কেন আজ কষ্টগুলো শুধু আমার? তুমি চলে যাওয়ার পর সেই স্মৃতিগুলো এখনো আমাকে যন্ত্রণা দেয়। তুমি ছিলে আমার গল্পে, কবিতায়, ঘুমে, স্বপ্নে, নিঃশ্বাসে, শুধু ছিলে না বাস্তবতায় আমার পাশে। একটা সময়ে তোমার চোখে আমি আকাশ খুঁজে পেতাম, একটা সময় তোমার ঠোঁটে আমি নির্মল স্নিগ্ধতার সেই মিষ্টি স্পর্শ পেতাম। আজ সবই আছে, তুমি নেই, আর তোমার সেই স্নিগ্ধতা এই পৃথিবীতে সবই আছে, আকাশ, বাতাস, আলো, পাখি, সব, শুধু তুমি নেই। মনটা যেন নষ্ট হয়ে গেছে, আজ পচে গলে গন্ধ হয়ে গেছে। কষ্ট কখনো গলা ফাটিয়ে কাঁদে না, চুপ করে
বুকের ভিতরে বসে থাকে, তখনও যখন আমি হাসি, তখনও সবাই ভাবে আমি ভালো আছি। আমি কতটা ভালো আছি, কেমন আছি, শুধু তো আমিই জানি। কারণ আমার কষ্টগুলো শুধু আমার, আর কারো নয়। কষ্ট শুধু আমারই।